ছবি কেন নিচ্ছেন? ভাল লাগছে। আবার আমাকে বইল বেচারি। With the attached bath and balcony. গ্লাস লাগবে, গ্লাস চালা হবে, এগুলো তো করতে হবে, এগুলো তো ইয়া সারা আছে। কই দেখি ছবি? আবার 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 আচ্ছা ঠিক আছে, আবার আবার কি আবার করবা? আর করব? হ্যাঁ আরো করব, আরো করব। আমার তো বড় লাগছে, আমি কি ছেড়ে দিতে পারবো? আটকা নাও।
গিটার বাজে না? আমরা রওনা করছি। এই ভাইয়া পাংখা রওনা দিছে। আমরা চলে গেলাম। বরফ গলা পানি। সরি আপু দাঁড়াতে পারতেছি না, আগে পার হয়ে যাই। ওরে বাবা রে বাবা। একজন কেউ পড়েন। তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। দাদা শীষ দিয়ে গান বাজাচ্ছে। আরে বাবা, প্রিসাইজড। বাসি আছি। অজ্ঞান হয়ে গেছে। যাই রে, ঠিক আছে পানিতে দাঁড়ায় থাকা খুব কষ্ট। আমাদের নকল ভণ্ড কৃষ্টি চলায় করাত বুকে, বুকে আর বুকে আমার শহর কলকাতা, যে শুধু ভেসে বেড়ায় সবুজে তাড়াতাড়ি আসুন, কি কি হাত বান্ধিবি পা বান্ধিবি আমার
নৌকা লাগে। নৌকা ভেলা তাহলে এখানে আমরা কি করলাম? এন্ট্রি দিলাম, হুম সিরিয়াল নাম্বার নিলাম, হুম। ওই যে সিরিয়াল আর কিসের কিসের টাকা দিলাম? নৌকা ভেলা লাইফ জ্যাকেট আপনি যা কিছু নেন আচ্ছা সব কিছু ওকে। ও ভিডিও ভিডিও আরে আগে উঠাও। দাঁড়ান দাঁড়ান, ভিডিও জরুরি। ওদিকে কেন গেলেন? ও মা, আমি যাব না। হ্যাঁ, দুইজনই পড়েন এবার। কি না পাস? দেখার দরকার নেই, যা আছে তা আছে যাবে। I love you. হ্যাঁ I love you too. হ্যাঁ রে। আবার আমাকে বইলো। বেচারি। এখন আর আমি কোনো ভিডিও করতে পারবো না, ছবি তুলতে পারবো না, কারণ আমি এখন আমি হারিয়ে যাব না? তুমি কি ভাবছো? তুমি না থাকলে আমার কিছু হবে না না? আপনি মোবাইল নিয়ে নামছেন? ওয়াটারপ্রুফ? তো নিয়ে উঠছেন কেন? আপনি কোন বেড়াতে যাচ্ছেন? এই যে এই বেড়াতে যাবেন। ইয়ালি ও ভাই আমাকে নামাই না। আমি নেমে যাই তাহলে আপনার আচ্ছা থ্যাংক ইউ।
দাদার নাম কি? ক্যাং সিং মারমা। এনসিং মারমা। শুধুই পেলাম ছলনা, ও আমার সহেলি, আমার নাইকো কোথাও কোনো ঠাই, জলে ভাসা গোপন স্বপনে ছাইল আপরশ আঁচলের নবনীলিমা, উড়ে যায় বাদলের বাতাসে, তার ছায়াময় এলো ভেষ আকাশে, সে যে মনোমর নীল আকুলি, জল ভেজা কেতকীর সুবাসে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকাল ভরসে। নদীর ধারে চাষে বধু করোয়া, ঝিরিহিরি বা কালো দ্বীপ বইছে বারো মাস। লা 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 লা। ঢোল কাটে এ কাটে হে বতরে পিরিতির ফুল ফোটে, ইনারে পলাশের কোল ফলাবো ফলাবো, ইনারে পলাশের কোল ফলাবো ফলাবো। ধাক্কা লাগতে পারে ম্যাডাম। ধাক্কা লাগলে পাক্কা হবে, ধাক্কা লাগতে লাগে। আল্লাহ যেন পড়ে যায়। মাছ আছে? কি মাছ? ও সত্যি তো। টাটা, বাই বাই। আরেকবার দেখা হবে? আচ্ছা।